এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আর আজকে হচ্ছে 30 ডিসেম্বর, কিন্তু এই ভিডিওটা যাবে 31 ডিসেম্বর। তো সবাইকে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। তো সবার বছর খুব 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 ভালো কাটুক। তো আজকে আমি একটা চ্যালেঞ্জিং ভিডিও, তোমরা বুঝতেই পেরে গেছো কি চ্যালেঞ্জিং ভিডিও আশা করি, কারণ হচ্ছে তোমরা নিশ্চয়ই দেখেছো টাইটেল আর থাম্বনেল। তো এই ভিডিওটা অনেকদিন ধরেই ভাবছি করব, কিন্তু আমার হাঁচিটা খুব কম আসে আর একটু একটু সর্দি করেছে। ভাবলাম এই ফাঁকে করে ফেলি, কারণ এখন হাঁচিটা ভালো আসবে। তো দেখি কটা হাঁচি ফেলতে পারি। আশা করি তোমাদের ভিডিওটা খুব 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 ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্টে জানিও কীরকম লাগলো। আর রিকোয়েস্টেড ভিডিও থাকলে অবশ্যই কমেন্ট করবে। কয়েকটা কমেন্ট পেয়েছি, সেগুলো খুব শিগগিরই আমি করার ট্রাই করব। তো আজকের মতন আমি এখানে ভিডিওটা শুরু করি। বেশি কথা বলবো না, বেশি বড় করব না ভিডিওটা, যাতে তোমরা দেখতে পারো, তোমাদের দেখতে ভালো লাগে। বেশিক্ষণের ভিডিও আমি করব না। তো চলো ভিডিওটা স্টার্ট করি। তো আমি এরকম একটা কাগজ দিয়ে একটা বানিয়ে নিয়েছি, এটাকে নাকের মধ্যে দেবো, দিয়ে কটা হাঁচি পরে আমি তোমরা কাউন্ট করবে। তোমরা কিন্তু কাউন্ট করবে, ঠিক আছে? আমার হয়তো কাউন্ট উল্টোপাল্টা হয়ে যেতে পারে, কিন্তু তোমরা কাউন্ট করবে, ঠিক আছে? ওকে, তো চলো লেটস স্টার্ট। পড়বে না নাকি? চোখ দিয়ে জল পড়িয়ে গেল, কিন্তু হাঁচি পেরলো না। Oh no. বাবারে, তো কতগুলো হলো আমি কাউন্ট করে নিই, তারপর তোমাদের বলছি। তো আমি যেটা গুনলাম মোটামুটি 12-13টা হয়েছে। এবার কম কি বেশি তোমরা একটু কাউন্ট করবে,
ঠিক আছে। আর দেখলেই প্রথম হাঁচিটাতে আমার একদম সর্দি ভর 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 করে বেরিয়ে গেল, গা ঘিন করে। তো জানি না ভিডিওটা তোমাদের কিরকম লাগবে, কতটা মজা দিতে পেরেছি। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আর যারা চ্যানেলটা নতুন দেখছো প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে আমার ভিডিও নোটিফিকেশান তোমরা আগে পাও যারা আমার ভিডিও দেখছো। আর যারা আমার অলরেডি বন্ধু আছো, আমার ভিডিও দেখো, কমেন্ট করো, তাদের অনেক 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 ভালোবাসা। তো সবার নিউ ইয়ার খুব ভালোভাবে কাটাও, এটাই কামনা করব। আর নিউ ইয়ারে হয়তো কোনো ব্লগ ভিডিও দিতে আসতে পারে, এখনও কোনো সিওরিটি আমি দিতে পারছি না, কারণ হচ্ছে যে প্রোগ্রামটা করেছি সেটা আদৌ হবে কি হবে না সেটা বুঝতে পারছি না। তো এইটুকুনি বলার, আর কি বলবো। তো চলো ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি, আবার অন্য একটা চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি আসব। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ। সবাই খুব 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 ভালো থাকো। তো চলো টাটা, আর একবার অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার।